আজকেরটা আবার আমার নিজের সার্কিট থেকে আপনার এই করছি। এটা না, আমার সার্কিট থেকে এটা 4080 সার্কিট, মানে সেটে সার্কিট লাগাইছি। দেখেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। চালু দিলাম। সবাই মিলে হরি বলে, সবাই মিলে হরি বলে নিয়ে যাবে সাথে দেহ পরে হবে ছাই, এই সাথে দেহ পরে হবে ছাই, সাথে দেহ পরে হবে। নর্মাল গানে দেখতে পাচ্ছেন, এরপরে আমি এটা বেজের গান চালাচ্ছি, তাইলে বুঝতে পারবেন। একটা 15 ইঞ্চি স্পিকারে দেওয়া লাইন দেখেন। ওই মামা একটা নেভি দিও তো। মানে কয় কি?